জয় মা ভবানীর জয় শিব বর্তমানে আমার মহারানী স্বর্গে প্রজাদের মঙ্গল কামনার্থে সঙ্গে দাস দাসী পাত্র মিত্র কোটাল সেনাপতিকে সঙ্গে নিয়ে বসেছে আমার দাস শক্তি দেবী দুর্গা মা ভবানীর পুজো। শান্তি পেলাম মহারানী স্বর্গে। তোমার এই নারী ভক্তি দেখে সত্যই আমি সন্তুষ্ট হয়েছি। কাকুমণি কাকুমণি কেমন আছেন বলুন? তুই ফিরে এসেছিস? হ্যাঁ কাকুমণি। আজ কি আনন্দ আনন্দের শুভক্ষণে আজ বাণিজ্য সমাপ্ত করে ফিরে এসেছি। আচ্ছা বলুন কাকুমণি, আমার এই অবর্তমানে আপনাদের থাকতে কোনো অসুবিধা হয়নি তো? না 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 না, আমি আদেশ মতো এমন ভাবে সব কর্ম করে যে কোনো ত্রুটি রাখিনি। কাকুমণি আমার প্রজাবৃন্দ কেমন আছে? ওরা সবাই সুখে স্বাচ্ছন্দ্যে আছে। রাজধর্মের অর্থ বড় কঠিন। রাজধর্মের অর্থ প্রজাদের দুঃখে দুঃখী হতে হয়, অর্থের জন্য আমার প্রজাদের সুখে সুখী হতে হয়। প্রজা সুখী না হলে রাজা সুখী হয় না কাকুমণি। সত্যি বলেছিস। আমি প্রজাগত রাজা হতে চাই, রাজাগত প্রজা নয়। শুনে আনন্দ। শম্ভু কাকা, শম্ভু কাকা, বাবু
বলো কেমন আছো শম্ভু কাকা? তুমি এসেছো বাবু? হ্যাঁ, হ্যাঁ। আমরা খুব ভালো আছি বাবু। আমি তোমাকে ছেড়ে আমরা একটু আমাদের মন খারাপ হচ্ছিল বাবু। একটু তো হবেই, তাই না বাবু? আমরা সকলেই ভালো আছি। শম্ভু কাকা, আমায় ছেড়ে থাকতে তোমার অসুবিধা হয়নি তো? অসুবিধে বাবু, তোমাকে না দেখলে তো আমার মন খারাপ হয়, আমার এই অন্তরটা ফেটে যায়, ফেটে চিরচির হয়ে যায় বাবু। এখন দেখেছি তো, এখন দেখেছি তোমাকে দেখে আমার এই মনটা ভরে গেছে বাবু, মনটা ভরে গেছে। হ্যাঁ বাবু, তাই বলছি শম্ভু কাকা। হ্যাঁ বাবু, সকলে কুশলে আছো? দাসীগণ, সনকা ও আস্তি খুশি রে মাতা সনকা অগ্নিবাস করি তথা জরত তার মনির পত্নী মনসা দেবী সনকা স্বামী তুমি এসে গেছো। এই তো আমি তোমার মঙ্গল কামনা করছিলাম। তাই তোমার চরণে আমার শতকোটি প্রণাম, তোমার চরণে আমার শতকোটি প্রণাম। আশীর্বাদ করে মহারানী সনিকা সারা জীবন তুমি যেন কাঁচা চুলে সিঁদুর পরিধান করতে পারো। আচ্ছা বলো তো সনিকা, শম্ভু কাকাকে সঙ্গে নিয়ে, মহামান্য মন্ত্রীমশাইকে সঙ্গে নিয়ে, দাস দাসী পাত্র মিত্র সকলকে সঙ্গে নিয়ে তুমি বসেছো আমার আত্মা শক্তি মহামায়ার পুজো? না আত্মা শক্তি মহামায়ের পুজো নয়? না গো না। বুঝেছি সনিকা, বুঝেছি। তাহলে নিশ্চয় তুমি অন্নপূর্ণা দেবীর পুজো করছো? না তাহলে নিশ্চয়ই তুমি সরস্বতীর পুজো করছো? না গো না। তাহলে নিশ্চয়ই তুমি মন্না মালিনী ধারণী ভদ্রকালীর পুজো করছো? না স্বামী, সনিকা, বলো। তুমি আমার এই অবর্তমানে আমার আত্মা শক্তি দেবী দুর্গার পুজো করছো না? তুমি বিজ্ঞান দেবী মা সরস্বতীর পুজো করছো না? তুমি দেবী অন্নপূর্ণার পুজো করছো না? তুমি মন্না মালিনী ধারণী ভদ্রকালীর পুজো করছো না? তুমি জানিতে পারি আমার এই অবর্তমানে এমন কর পুজোয় তুমি ব্রত বলে আমার কণ্ঠস্বর তোমার কর্ণ করে গিয়ে বাজে না। তার যদি নাম বলি তোমায়, তাহলে তুমি আর অদূরে থাকবে না। তাই বুঝি? এসে আমার সঙ্গে তুমি ওই দেবীর পুজো করবে, জানো? বলো। সুন্দর মনমোহিনী রূপ, মনমোহিনী রূপ, এতই তার গুণ, জানো? হারালে ধন ফিরাই, আর না ধন ফেরা কাকুমণি মরিলে সত্যি সত্যি বলছেন, চাও তো সত্যি বলছে। মরিলে জীব জিয়াতে পারে, আর কি হয়? নির্ধনের ধন হয়, নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র। সনকা, বলতে পারে সনকা, আমি তো ভুলেই থাকতে চাই আমার চম্পকী নগরে কোনো কিছুর অভাব অভিযোগ নেই, কিন্তু একটি অভাব শুধু দিবান এসে আমাকে কুড়ে কুড়ে খায়। বিশ্বাস করুন কাকুমণি, হ্যাঁ একটি অভাব কি জানেন? আজ পর্যন্ত আমি কোনো সন্তান বা সন্ততির পিতা হতে পারলাম না। তাই যখন পাত্র মিত্র ওটার সেনাপতিকে সঙ্গে নিয়ে নগরে পরিদর্শনে যাই শম্ভু কাকা, প্রিয়বৃন্দ কি বলে জানো? প্রজাবৃন্দ বলে আমি নাকি অপয়া রাজা। প্রজাবৃন্দ বলে আমার মুখ দর্শন করলে তাদের নাকি অমঙ্গল হয়। এই নতুন দেবীর পুজো করলে স্বামী যদি অপুত্রের পুত্র হয় সনিকা, তুমি কি পারনি তোমার ভক্তিতে তোমার স্তুতিতে সন্তুষ্ট করে তোমার পবিত্র অঞ্চল প্রসারিত করে ওই নতুন দেবীর কাছে বর চাইতে পারনি সনিকা? স্বামী গো, বলো।
তুমি হয়তো আমাকে বলার সুযোগ দাওনি, তাই বুঝি? আমি বলবো। হ্যাঁ বলো। জানো কি দেবীর পুজো করেছি, করেছো? দেবী আমার ঘটে প্রতিষ্ঠান হয়েছে। সত্য বলছো সরিকা? দেবী কি বলেছে জানো? কি গা? আমি নাকি সত্যপুত্রের মাতা হবো। সরিকা তুমি ওই দেবীর পরে এক দুই করে সপ্তম পুত্রের মাতা হবে? আমি আমি এক দুই করে সপ্তম পুত্রের পিতা হব? কি মহা আনন্দ কাকে মনে, কি আনন্দ সমকাল। যদি তাই হয় কাকুমণি, উত্তর পাটনের বাণিজ্য সমাপন্ন করে এসেছি। দাও সরিকা দাও, আমার হস্তে পবিত্র পুষ্প তুলে দাও, সকলে বসবো ওই নতুন দেবীর পুজোয়। ফুলের সাইডে ফুল বাড়িয়ে দে। ওরে দাসী, ওরে আবার সুন্দর করে পুষ্প সুন্দর করে সাজিয়ে দে। আরে পেয়েছে পবিত্র হস্তে পবিত্র পুষ্পের সাথে পেয়েছে। শম্ভু কাকা আমার দাসীগণ সবাই মিলে উলধ্বনি দেন, আমার সাগে বাজান, ঘন্টা বাজান, আমি বসবো নতুন দেবীর পুজোয়। কি যে আনন্দ! সবাই সবাই জয়ধ্বনি দিন, জয়ধ্বনি দিন, জয়ধ্বনি দিন, জয় জয় মা। মায়ের চরণে পুষ্প দাও, তুমি থেমে গেলে কেন? সরেখা কিন্তু জানো সরেখা, যে নতুন দেবীর পদপথে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব, যার চরণে আমি চাচল্যবান প্রদীপ নিবেদন করব, কিন্তু সেই দেবীর পরিচয় তো পেলাম না। ও তোমাকে নাম বলিনি? ওই দেবীর পরিচয় না পেলে এই পবিত্র পুষ্প আমি কার নামে নিবেদন করব সরেখা? সত্যি বলেছ। দেবীর নাম কি জানো? কি সেই নতুন দেবীর নাম? মা মনসা। শম্ভু কাকা সেই দেবীর নাম কি বললে? এবং সেই দেবীর নাম মা মনসা। ভুলে যাও এই নাম, সেই স্মৃতি তোমার হৃদয় মন্দির থেকে তুমি ছুড়ে ফেলো দূরে। আরো আছে না? কি বললে? আরো আছে। কি না? পদ্মাবতী। বলো সেই নামে তুমি ভুলবে কিনা? আমি তুমি না, সেই দেবীর নাম শুনে আমার মন প্রাণ শীতল হয়ে, ওই দেবীর নাম আমি কিছুতেই ভুলতে পারবো না। বলবে সরিকা, এই নাম তোমার হৃদয় মন্দির থেকে চিরতরে মুছে দিতে হবে। বলো তুমি পারবে কিনা? না, আসতে হবে, আমি পারবো না। আসতে তোমাকে হবে সরিকা। আমি কথা দিয়েছি গো। তুমি কেন বুঝতে চাইছো না? পারবে না সরিকা। তুমি তো ভালো করেই জানো। এতদিন ধরে আমি শুধু তোমাকে পরখ করছিল, আমার এই বর্তমানে ওই নতুন দেবী তোমার হৃদয় মন্দিরে কতখানি স্থান পেয়েছে। তুমি আমায় পরীক্ষা করছিলে। ঠাকুর স্বামী, বলো। এতদিন ধরে তোমার সংসারে আমি বসবাস করি, কোনোদিন আমি তোমার কথার অবাধ্য হয়েছি? না পুজো পুজো আমি যাবো সরিকা। হ্যাঁ পুজো যাবো, তবে শুনে রেখো এমন পুজো আমি যাবো যা দেখে আগামী দিনের মানুষ আতঙ্কে শিওর উঠবে। মাতৃকোলে দুঃখজাত শিশুরা আত্মনাদ করে উঠবে, গভীর অরণ্যের হিংসা প্রাণীরা অর্জন করবে। সম্মুখে পুজো বিদেব, আনন্দ করো কাকামুখে, আনন্দ করো, আনন্দ করো সকলে। পুজো বিদেব ওই নতুন দেবীর চরণে।
আমি মনসা তুই মনসা, তুই মনসা। দেখি তোর মুখশ্রীতা মাছের সরো, তাই তোর আর এক আমি নাম দেব। তোর নাম কি দেব জানিস? তোর মুখশ্রীতা মাছের সরো বলে তোর আর এক নাম দিল আমি এমনি কি দেখছে তুই বাম চোখে অন্ধ? তুই বাম চোখে অন্ধ বলে তোর দ্বিতীয় নাম আমি দেব। বাম চোখে অন্ধ বলে তোর দ্বিতীয় নাম কি দেব জানিস? আমার এই অবর্তমানে অশেষ কি উদ্দেশ্যে এসেছি? শুধুমাত্র পবিত্র হস্তে আমার নামে পুষ্পজলি আসায় সেই স্বপ্ন আকাশ কুসুম ওর বিনিময়ে দিতে জানিস? দিতে জানিস? খেলছনা মনে রাখে গরিবের সূক্ষ্ম পশ্চিমে অস্ত্রগামী হতে পারে, আকাশ বিশ্ব হতে পারে ধ্বংস, তবু পূর্ণ হবে না মনসার মন। সামান্য মূর্তির মানব হয়ে আমি সামান্য মানব নয়, আমি শিব ভক্ত অনেক শ্রেষ্ঠ হস্তে প্রতি আমি এই বসলে মনে সেই হস্তে কত নাই বুঝবো আমি সেই হস্তে বুঝে তুমি সেই হস্তে বুঝে তুমি জল মুছে ফেলো
পুজো নেবি না পুজো নেবি না এই রে কোথায় খালি যাবে এখানে তোকে আমি ছিঁড়ে মারো তুমি দাসী ও দাসী বেঁচে গেলে ও বাবু ও বেঁচে গেলে আমি তোমার দাসী বাবু আমি ভুলে গেছিলাম তুমি আমার দাসী বেঁচে গেলে তুমি কাজটি বড় ভালো করলে না মানব হয়ে দেবীর সঙ্গে বাদ সাজানো ভালো নয় অপরাধ তুমি করেছ তাই তোমার শাস্তি তোমার শাস্তি তোমার শাস্তি আমি এমন কি ভুল করেছি তুমি আমার পবিত্র শিবালয়ে ওই দেবীর পুজো প্রচারিত করে আমার শিবালয়টাকে অপবিত্র করে দিয়েছ তাই তোমার শাস্তি কি জানো আজ থেকে তোমার হাতে অন্যজন আমি ত্যাগ করলাম এত বড় সাজা দিয়েছিল আজ আমার কত সঞ্চয় এত বড় সাজা দিয়েছিল পারবে না হতো বাকিটা এত বড় সাজা সঞ্চয় কাকুমণি আপনার নয়নে কাকুমণি সেই দিনের কথা আমি আজ ভুলে যাইনি কাকুমণি যেদিন আমি সপ্তমাসে সেই দিন আমার পিতা আমাকে আপনার হস্তে তুলে দিয়ে বললেন আমার দিন শেষ হয়ে এসেছে রইল আমার
সাথের চাঁদ, সেই চাঁদকে আপনি কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করবেন। চাঁদ রে, তাই তো আপনি আমার হাত ধরে গুটি গুটি পায়ে পথ চলতে শিখিয়েছেন। সত্যি বলেছি চাঁদ। আমার মাথায় হাত বলে ঘুম পাড়ানি গান গেয়ে আপনি আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছেন। চাঁদ, তাই কাকুমণি, আপনি আপনি আমার জন্মগত পিতা না হলেও আপনি আমার কর্মগত পিতা। ওরে চাঁদ, তোর স্থান আমার চরণে নয়। তোর স্থান কথা জানিস? তোর স্থান আমার এই বক্ষ মাঝে আমার। তাই শুধু আপনার নয়নের জল দেখে শম্ভু কাকার দিকে চেয়ে আমি শোনে কাকে ক্ষমা ক্ষমা? ক্ষমা বললাম। রাধিবা, ওই দেখ, ওই দেখ, ওই আমার চাঁদটা ক্ষমা করে আমি জানতাম না কাকু, দেবীর পুজো করলে এত বড় শাস্তি পাবো। আমি কথা দিলাম মহারাজকে, আজ থেকে আমি ওই দেবীর নাম কোনোদিন মুখে উচ্চারণ করব না। সরেখা, আমি জানি সরেখা, আমি জানি তুমি যে সত্যের পূজারিণী, নের ঠাকুরানী। তোমার প্রেরণা পেয়ে তো আমি আমার জীবন চলার পথে এতখানি পথ অতিক্রান্ত করেছি। কাকুমণি, শম্ভু কাকা, চেয়ে দেখো ওই নিশান কোণে উঠেছে জাজল্যমান সূর্য। আমার আন্নিকের সময় হলো কাকুমণি। তাই চলো, আপনি আমার পুজোর সমস্ত আয়োজন করে দেবেন। তুমি 1, 2 করে 101টি সুন্দর করে রক্ত জমা নিয়ে আসবে। আর আমি বসবো সুপবিত্র অঙ্গে শিবের পুজো।